গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 9টা 10। তো দেখো এখন সকালবেলা আমি এইগুলো হচ্ছে ফুলকপি। তো ফুলকপিগুলো নিয়ে বসেছি, দেখো ঝুড়ির মধ্যে এই ফুলকপিগুলো না পচে যাচ্ছিলো, দেখো কেমন কালো কালো ওপরে একটা ছাতা ছাতার মতন পড়ে গেছে। অনেক দিন ধরেই আর কি এনেছে, তো সবজি যখন আনে তখন এক গাদা করেই সবজি আনা হয়। আর আলুগুলো দেখো এই যে ওপরের খোসাগুলো তো এখন নতুন আলু না, ওপরের খোসাগুলো তো দেখি কি একদম বালি বালি মাখানো থাকে। তো ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা এদিকে বসিয়ে দিয়ে এখন আমি সবজি কাটতে বসবো। তো প্রায় ফেনা চলে এসছে ভাতের ওপরে দেখো। তো আলুগুলো নিয়ে বলছিলাম, তো আলুগুলোর ওপর না একদম বালি মাখা ছিল, মনে হয় যেন মাঠের থেকে তুলে ওইভাবে করেই বিক্রি করে দেয়। তো আমি কাটলে ওইভাবে সবজির সঙ্গে কাটলে কি হয়, সবজির মধ্যেও বালু বালু হয়ে যায় আর মানে কেমন যেন একটা কিচকিচ কিচকিচ করে। তো ওই জন্য আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, আলুটাকে ধুয়ে নিয়ে তারপর উপরটা ছুলে কাটছি। তো আজকে সকালবেলা আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করব এখন। ডিমের পোচ বানালাম একটা। আমার ছেলের পেটটা জানি কেন আজকে খারাপ খারাপ, সকালবেলা দেখলাম পেটটা একটুখানি ওর গন্ডগোল করেছে, পেটটা গরম হয়েছে আর কি। তো ওই জন্য ওকে আর দেবো না, সেজন্য ওর বাবার জন্য একটাই ডিম পোচ করলাম। আর আমার তো হাই ব্লাড প্রেশার আছে, যার জন্য আমার সব সময় নিয়মিত যে ডিমটা খাওয়া সেটা কিন্তু আমার নিষেধ আছে, তাই জন্য আমি একটাই বানালাম। আর এদিকে আলু আর ফুলকপি দিয়ে তরকারি রান্না করছি। তো তোমরা অনেকেই বলো দুটো ডিম করলে, অনেক সময় তোমরা আমাকে কমেন্ট করো, আমি দেখেছি যে তোমার জন্য করলে না, তুমি খাও না। তো সেজন্যই আর কি, আমার না প্রতিদিন একটা করে ডিম খাওয়া বা দিনে দুটো করে, অনেক সময় হয় না যে একবারে তরকারি রান্না করে দুবেলা দুটো ডিম খাওয়া, তো ওইগুলো আমার নিষেধ আছে। তো সেজন্য আমি কিন্তু খেতে পারি না। তো যাই হোক, দেখো বন্ধুরা এখন কিন্তু আমি ভাতটা বেড়ে নিয়েছি। তো এদিকে ভাত, আলু ফুলকপির তরকারি, আর এই ভাজাটা গতকালকের ছিল। তো করলা আর আলু ভাজা ছিল অল্প করে, আর একটা ডিম পোচ। তো এই হচ্ছে এখন আমাদের সকালবেলার অফিস যাওয়ার সময় খুব তাড়াতাড়ি করে সকালবেলার রান্না এটাই। তো সকালবেলা তো এত তাড়া থাকে না, এর মধ্যে আর কি সব সময় আর কি সম্ভব হয়ে ওঠে না যে তাড়াতাড়ি করে অনেক পদ রান্না করে দেওয়া। হ্যাঁ, তার মধ্যে বেশিরভাগ দিনই আমার সকালবেলা রান্নাবান্নাটা বেশিরভাগ দিনই আর কি হয়ে যায়। তো যেদিন যেদিন ধরো বাসন কুসন মাজি না, পরে উঠে মাজতে হয়, তো সেদিন সেদিন আমার কিন্তু অত একটা পদ রান্না করা হয় না। তো আর আজকে রান্না করিনি, আরও একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আমি একটু পরে বাবার বাড়ি চলে যাব। তো দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করব, ওখানটাই থাকবো। রাতের বেলা দেখা যাবে কি রান্না করি না করি, হয়তো ওই বাড়ির থেকে নিয়েও আসতে পারি। তো সেই জন্য সেই কথা মাথায় রেখে আমি আর অত কিছু রান্না করলাম না। তো দেখো তোমাদের দাদা তো বেরিয়ে গেছে অফিসে। তো এখন আমি এসেছি, এখন বাজে ওই 11টার মতন বাজে। তো এখন আমি যে আটা মাখছি, এখন আমি রুটি করব। তো রুটিটা আমি প্রত্যেক দিনে আরও একটু আগে আগেই করে ফেলি। তো আজকে তোমাদেরকে বললাম না সবার প্রথমেই যে আজকে আমার দেরি হয়েছে, তো সেজন্য আমার রুটিটা বানাতেও দেখো দেরি হলো। আর ও যেহেতু অফিসে যাবে, ওর টাইমটা সবার আগে, তাই না, স্কুল অফিস তো এই টাইমগুলো সবার আগে, কারণ এগুলোতে তো আর কি কোনো একটা টাইমের একটা বাধা ধরা ব্যাপার থাকে, আর আমার ক্ষেত্রে তো সেটা না। তো সেজন্য আমি আমার খাওয়াটা পরেই বানাচ্ছি। তো দেখো এরকম করে আটা মেখে নিয়ে, তারপর আটাটাকে লেচি কেটে গোল গোল করে নিয়ে, তারপর একটুখানি শুকনো আটা এরকম ছড়িয়ে, মানে ভালো করে আটার মধ্যে কোট করে নিয়ে, তারপর আমি টিফিন বক্সে করে এবার ফ্রিজে তুলে রাখলাম। তো এক বন্ধু আমাকে অনেক দিন আগে বলেছিলে যে দিদি তুমি কিভাবে আটা মেখে স্টোর করে রাখো, সেটা দেখানোর জন্য। তো সেজন্যই তোমাদেরকে দেখানো। আমি জানি তোমরা অনেকেই জানো এরকম করে রাখতে হয়। তো এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলে অনেক দিন আগে, তো সেজন্যই আর কি বলা। তো এরকম করে আমি কিন্তু আটা ফ্রিজে রেখে দিই। তো যখন আমি বার করি তখন কিছুক্ষণ আগে বের করে নিয়ে তারপর কিন্তু রুটিটা ভাজি। তো দেখো যে আমি দুটোর মতন রুটি ভেজে নিলাম। তো ফুলকপি আলুর তরকারি দিয়ে এখন রুটি দিয়ে খেয়ে নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, ওই ধরো 11টা 10-15 এরকম বেজে গেছে। তো এখন তাড়াতাড়ি করে আমি খাবারটা খেয়ে নিই। কাজ যেমন করি তেমন তো খাবারটারও দরকার আছে, তাই না, টাইমলি। তো আজকের খাবারটা আমার অনেকটাই লেট হয়ে গেল, এতটাও কিন্তু দেরি করে খাই না। তো চলো আর কথা বলি না, এখন খেয়ে নিই। তো এখন আমি আসলাম মাঠে জামা কাপড় তুলে নিতে। কিছু জামা কাপড় আছে যেগুলো উল্টে দেবো, আর কিছু যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেব। তো কালকে কি হয়েছে, কালকে জামা কাপড় মেলেছি, মেলার পরে আমার 2-3টে জামা কাপড় বাদে সবগুলোই নেওয়া হয়ে গেছিলো। তো বিকেলবেলা আমার এক ফোঁটাও মনে ছিল না যে আমি যে ওই কয়টা নেইনি, মানে তুলিনি, মনেই ছিল না।
যার জন্য কী হয়েছে রাত্রিবেলা অনেক রাত্রিবেলা মনে পড়েছে, তো তারপরে আমি তুলে নিয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম। তো রাত্রি হয়ে গেলে সেই জামা কাপড় যদি বাইরে থাকে তাহলে কিন্তু পরতে নেই, সেগুলোকে না ধুয়ে অন্ততপক্ষে। তো সেজন্য ওই জামা কাপড় কটা 2 কি 3টে হবে, তো ওই তুতুকের প্যান্ট শার্ট এগুলো ছিল। তো তারপরে এগুলো রাতেরবেলা তুলে আনার পর ধুয়ে দিয়েছি, আজকে সকালবেলা ধুয়ে টুয়ে তারপর আবার মেলে দিয়েছি। তো দেখো এখন তো আমার রান্নাঘরটার মোছা হয়ে গেল। তারপরে যে বাসন হয়েছিল অনেকগুলো, তো তাড়াতাড়ি করে বাসন মাজছি, যেহেতু বাড়িতে যাব তো সেজন্য একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছে আমাকে। স্নান করে চলে এসেছি একবারে, স্নান টান করে এখন এই যে যাব। তো দেখো গরম কাপড়ের একটা নাইটি পরেছি। তো এখন কটা বাজে, ওই ধরো 1:45 মতন হবে, 1:45 কি 2টা হবে। তো গরম কাপড়ের নাইটিটা এই কারণেই পরলাম। এখন না ঘরের মধ্যে দেখবে ঠান্ডা ঠান্ডা কিন্তু লাগে, আবার রোদ্রে গেলে কিন্তু গরম লাগে, কিন্তু ঘরের ভিতর ঠান্ডা লাগে। আর যেহেতু আমি এখন যাচ্ছি, ওই ধরো আস্তে আস্তে সন্ধেবেলা তো হয়েই যাবে, তখন কিন্তু ঠান্ডা লাগবে। সেজন্য এই গরম কাপড়ের নাইটিটা আমি পরলাম, আজকেই বের করলাম আলমারি থেকে। তো এখন তোমরা প্রায় দিনই আমাকে এই নাইটি, আরও একটা নাইটি আছে, এইগুলো নাইটিতেই বেশিরভাগ দেখতে পারবে, কারণ গরম কাপড়ের নাইটি তো এখন শীতের দিনে লাগেই, সোয়েটারের সাথে সাথে। সোয়েটার অত একটা লাগে না, কিন্তু দেখবে এই গরম কাপড়ের নাইটিগুলো পরলে কিন্তু আর কিছুই লাগে না। তো ছেলের জন্য আমি ব্যাগের মধ্যে করে একটা সোয়েটার নিয়ে নিলাম, আর ওদিকে ঘরটার বন্ধ করে দিয়ে চলে এসেছি দেখো বাড়িতে। তো ছেলে যে খেতে বসেছে, মা রান্না বান্না সব কিছুই হয়ে গেছে, এখন বাজে 2:30। তো ডিমের ঝোল করেছে, ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছে, আর এটা হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করেছে। এই হচ্ছে দুপুরবেলার খাওয়া। তো দেখো বন্ধুরা, দুপুরবেলার পরে একবারে আমি চলে এসেছি সন্ধেবেলা চা বানাতে। তো এটা আমার বাড়ি, তো আমি বাড়িতে চলে এসেছি, সাথে দিদি এসছে। তো এখন চা বসিয়েছি, ওরা যেহেতু এসছে সেজন্যই দুধ চা বসানো। আর দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে আড্ডা দেওয়া হয়েছে, গল্প করা হয়েছে, একসঙ্গে মিলে অনেক গল্প, অনেক আড্ডা দেওয়া, যার জন্য কোনো রকম ভিডিও, কোনো রকম ভ্লগ কোনো কিছুই হয়নি। আর আজকের ভিডিওটা কিন্তু এই জন্যই অনেকটাই কিন্তু ছোটও হয়ে গেছে। তো দেখো এখন আমি চা বানানো তো আমার হয়ে গেল। আর আজকে বিস্কুট কেন জানি না আমার ভালো কোনো ভালো সেরকম বিস্কুট ঘরে ছিল না। আমি দেখি যে যখনই লোকজন চলে আসে দেখবে, তখন মানে সেরকম বিস্কুট বা কোনো কিছু অনেক সময় কিন্তু ফুরিয়ে যায়। তো এই বিস্কুটটা খুব একটা বেশি ভালো না খেতে, আমার কাছে তো ভালো লাগেনি। তো এইগুলোই ঘরে ছিল, মেরি বিস্কুট দিয়ে আর এইগুলো দিয়ে একসঙ্গে চা করে নিলাম। কিন্তু আমার দিদির ছেলে আবার এই বিস্কুটটা খুব ভালো খেলো, তুতুকেরও আবার পছন্দ, কিন্তু আমার খুব একটা বেশি টেস্ট লাগে না। তো যাই হোক দেখো, চা নিয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে দিয়ে দিই। এখন বাজে সন্ধ্যা ওই ধরো 7টা কি 7:15 মতন হবে। দুপুরবেলা জামা কাপড় মাঠে থেকে নিয়ে এসে ভাঁজ না করে সব ঢিপ করে রেখে চলে গেছিলাম। তো এখন তো এগুলো ভাঁজ করতেই হবে, ওরা এসছে, ঘরটার মধ্যে আমার কি অবস্থা, জামা কাপড়ের যেন পাহাড় হয়ে আছে। তো ওরা চলে যাওয়ার পরে এখন আমি এক এক করে এগুলো সব ভাঁজ করে আলমারিতে তুলবো। আর তোমাদের দাদা চলে এসছে অফিস থেকে, এসেই দেখো একটা লেপ নিয়ে ভালো করে ঢেকে ঢুকে বসে আছে। বাইরে থেকে এসছে না, হাত মুখ ধুয়ে চাটা খেয়ে এখন বসেছে, বলছে এখন শীত করছে। তো সেই জন্য এই লেপ টেপ খুলে দেখো বসে আছে, আর ছেলে ওইদিকে বসে আছে, ওকে দেখা যাচ্ছে না। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে সব তুলবো, কারণ তা না হলে না সব যেন একটা কেমন মানে জড়সড়ো একটা কেমন একটা লাগে। তো জামা কাপড় ভাঁজ করে এখন চলে এলাম রান্নাঘরে, এসে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আমার রাতেবেলা কিছু রান্না করতেও হবে না, মা দুপুরবেলা যা যা রান্না করেছিল সব তরকারি সমস্ত কিছুই আমাকে দিয়ে দিয়েছে। তো সেজন্য আমার রাতের বেলা আর কিছু রান্না করার নেই, শুধুমাত্র রাতের বেলা একটু রুটি করে নেব আর ভাত, তো হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়ে এখন আমি দেখো চা পাতা ফুরিয়ে গেছিলো আমার, তারপর চিনি, এগুলো সব ফুরিয়ে গেছিলো। তারপর বিস্কুট, তোমরা দেখেছো কৌটোর মধ্যে কিন্তু আমার বিস্কুটও ছিল না। তো এইগুলো সব নিয়ে এসছে, এখন এক এক করে এগুলো সব ভরছি। তো চা পাতাটা কৌটো এখন আর আমি আনতে দিই না, অনেকগুলো কৌটো আমার জমে গেছে। তো ওই একই চা পাতা কী করি আমি, এটার যে প্যাকেটটা হয়, তো 250 গ্রামের, 250 গ্রামের যে প্যাকেটটা হয় ওটা নিয়ে এসে কৌটোর মধ্যে ভরে রাখি আমি। তো তাতে কি হয়, দামটাও কিন্তু একটু সেফ হয়, কারণ কৌটো কিনলে দামটা একটু বেশি লাগে, আর যখনই আমরা প্যাকেট কিনি তখনই হয়তো একটু দামটা কম লাগে। তো দুদিকেই আমার ভালো, তো সেজন্যই আর কি। তো যাই হোক চলো ভরে রেখে দিলাম এখন। আর এখন বাজে 9:30 পৌনে 10টার মতন হবে।
তো এখন আমি তুতুককে ভাত খাওয়াতে বসেছি। আর আজকে কেমন জানি ঘুমে একদম ঝিমুচ্ছে, সারাদিন খুব খেলেছে দৌড়াদৌড়ি করেছে, তো এখন ওর ঘুম পাচ্ছে। তো বলছে যে আমি হাত দিয়ে খাবো না, ঠান্ডা লাগছে, আজকে আমাকে ভাত মেখে খাইয়ে দাও। তো এরকম বায়না করছে, সবসময় তো এরকম বায়না করে না, ওই হঠাৎই যখন ইচ্ছা করে না তখনই কিন্তু এরকম বায়না করে। তো সেজন্য আমি আজকে ভাত মেখে খাওয়াতে বসেছি। আর ওর বাবাকে এখনও ভাত দেওয়া হয়নি, বলল যে ছেলেকে খাইয়ে দিয়ে শুইয়ে টুইয়ে দিয়ে তারপরে ভাত দিতে। তো ওই জন্য ওকে আগে খাওয়াচ্ছি। আর যেদিন দুপুরবেলা না ঘুমায় সেদিন এরকম ঝিমুতে থাকে। আজকে অবশ্য ঘুমানোর কোনো চান্স ছিল না, ওই বাড়িতে গেছে খেলেছে সেজন্য। তো তাহলে ওকে ভাত টাত খাইয়ে আমি আমাদের নিজেদেরও আর কি খেতে হবে, বাসন কুসন মাজতে হবে। তো ভিডিওটা এর বেশি আমি আর বড় করতে পারলাম না, কারণ এর বেশি ভিডিও আমি আর করতেও পারিনি। তো তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে আবার কালকে।